الله أكبر الله سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فيا أيها العادلون رحمكم الله قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على اللهم صل على ابھی تو گلا کی آواز طرف بھلی ہم کم ہو گئے اتنے سارے آدمی لوگ ایک ساتھ درود اور تو آواز بلند ہونا چاہیے کیونکہ آقا پر درود کا نذرانہ بھیج رہے ہیں. آقا نے خود فرمایا ان اول الناس باکثرهم علی صلوات, جو شخص میرے اوپر محبت کے ساتھ درود کا تحفہ نذرانہ بھیجیں گے میدان کے محشر میں وہ ہم آقا صلی اللہ علیہ وسلم کے قریب ہوں گے, آقا کی صفحات اس کے نصیب میں آتا ہوں گا. جرے بولو سبحان اللہ. ساتھ ساتھ بھی یہ تو بھی معلوم ہے ہم سب کو میرے خدا نماز نہیں پڑھتے, پھر بھی اتنی تو وراثی جگہ ذکر کیا ہے اقیم الصلاۃ, دنیا والوں کے لیے انسان کے لیے ذکر کیا اقیم الصلاۃ, مگر خود خدا نماز نہیں پڑھتے. انسان کے لیے خدا نے ذکر کیا اتم زکات, مالدار تم سب بھی زکات دو. حج انسان کے لیے, رمضان انسان کے لیے خدا نے فرض کیا, مگر خود خدا روزہ نہیں رکھتے, حوض نہیں کرتے, زکات نہیں دیتے, صلات نہیں, نماز نہیں پڑھتے, تو میرے خدا کیا کرتے ہیں ہم سب کو بھی تو معلوم ہے. خود خدا نے ذکر کیا ان اللہ بے شک میں خدا و ملائکتہ ساتھ میں میرے فرشتوں
يصلون على النبي يعني محمد صلى الله عليه وسلم درود محمدی کی اشارہ کیا ہے؟ آیت کے آخر میں خدا نے ذکر کیا یا ایھا الذین آمنوا، ہر انسان کو خدا نے نہیں بلایا، صرف ان لوگوں کو بلایا جو لوگ ایمان لائے ہیں، آمنت باللہ وملائکتہ وکتبہ ورسلہ والیوم الآخر والقدر خیرہ وشرہ من اللہ تعالی والبعث بعد الموت، اس پر جو لوگ ایمان لائے ہیں ان شخص کو خدا نے بلایا یا ایھا الذین آمنوا، ان لوگوں کو خدا نے بلایا جو لوگ ایمان لائے ہیں، آؤ صلو، تم سب بھی پڑھو، وسلمو ایوم صلاۃ و سلام بھیجو، تسلیمہ آدب کے ساتھ، تعظیم کے ساتھ۔ اس لیے ہم سب جب درود پڑھتے ہیں بیٹھ کے دیتے ہیں، جب سلام بھیجتے ہیں کھارے، کیونکہ تسلیمہ ذکر خدا نے کیا آدب کے ساتھ، محبت کے ساتھ، تعظیم کے ساتھ۔ آئیے ہم سب اور اونچ آواز بلند کر کے میرے نبی پر درود کا تحفہ بھیجی، اللہم صلی علی شدا ہے محشر میں لبیک لبیک، جہاں امتوں نے پکارا لبیک لبیک، جہاں امتوں نے پکارا محمد، ہمیں جان و دل سے پیارا محمد، محمد کے ہم ہیں ہمارا محمد، اللہم صلی علی محمد۔ مدگری جسی کا رسول خدا ہو اسے اور ہمت کا پروا کیا ہے، مدن کو چلے آئیں گے کمی والا ڈوبتے ڈوبتے ہی سبل جائیں گے، اللہم صلی علی نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے، جن کی خوشبو سے مہکا اے سارا جہاں، او خوشبو نبی کے پسینے میں ہے،
صلی علی والعالی کلمہ لا الہ الا اللہ جس کا ذکر کر رہے ہیں کار ذکر کرچن بولو صرف اللہ کا ذکر کرنے سے ایمان ہوگا اگر کوئی شخص صرف لا الہ الا اللہ کہے محمد رسول صلی اللہ علیہ وسلم نہ کہے تو ایمان ہوگا لا الہ الا اللہ ہر ٹائم ہر پل پورا عمر اگر کوئی ذکر کر لے مگر ساتھ میں محمد رسول کو نہ بولے تو ایمان نہیں ہوگا کیونکہ لا الہ الا اللہ محمد رسول اللہ لا الہ الا اللہ یہ توحید ہے محمد رسول اللہ یہ رسالت ہے توحید رسالت دونوں مل کے پورا مکمل ایمان ہے جرے بولو سبحان اللہ کلمہ لا الہ الا اللہ حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله حق لا إله إلا الله لا إله إلا الله بلبل طوطی پروانہ ہر ایک اس کا دیوانہ بلبل طوطی پروانہ ہر ایک اس کا دیوانہ کنور کس کے مستانہ کون جگور کا جانانا اللہ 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 واحد اکتا ہے اے خدا بس تنہا ہے اللہ واحد اکتا ہے اے خدا بس تنہا ہے کوہی نہ اس کا ہمسا ہے کوہی نہ اس کا جیسا ہے ایک ہی سب کا پلتا ہے اللہ ہو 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 مولا دل کا جنگ چورا قلب نوری پائے جلا مولا دل کا جنگ چورا قلب نوری پائے جلا دل کو کر دے آئینہ جس میں چمکے کلمہ لا الہ الا اللہ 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 محمد رسول اللہ اللہم صلی علی
وقال الله تعالى في كلام المزيد الفرقان العميد لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال الله تعالى في كلام المزيد الفرقان العميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وأغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاتى لله ومنعى لله فقد استكمل الإيمان أو كما قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء আলহামদুলিল্লাহ সকলে বলুন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জমিন আসমান তমাম কায়নাত কা মালিক আল্লাহ আর উঁচা এক মর্তবা বলিয়ে আলহামদুলিল্লাহ যিনি আমাদেরকে আজ বোম্বাই বেঙ্গলি মুজাদ্দিদি অ্যাসোসিয়েশনের পরিচালনায় প্রচেষ্টায় আজ হাজার হাজার মানুষের সমাগমে জিক্রে মাওলুদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করিয়েছেন এবং এই সুন্দর জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে হাজির করিয়েছেন এহেতু আমরা খুশি আর একবার বলি আলহামদুলিল্লাহ প্রতি বছরের নাই এবছরও আপনারা এসেছেন তবে আমি বিভিন্ন জায়গায় মাহফিল করতে যাই বহু মানুষ আমাকে ভালোবাসেন আপনারা সব জায়গাতে একটাই কথা আমি আলোচনা করি আজও একটাই কথা আলোচনা করব আমি যার গোলাম তার আলোচনা করি আমি সব জায়গায় এতে কখনো আমি ভাবি না কে আমার দাওয়াত দেবে কে আমার ইজ্জত দেবে কে আমায় ডাকবে এসব চিন্তা আমি করি না আমি যেখানেই যাই নবী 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 করি কেন নবী রসিলায় সবচেয়ে বড় জিনিস হলো এটাই আমি আমার মাবুদ সৃষ্টিকর্তাকে পেয়েছি বলুন সুবহানাল্লাহ এর চেয়ে বড় কি আর হতে পারে কেন আমি রসুলের রসিলাতে আল্লাহ পেয়েছি আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার জমিনেতে কাবা শরীফ শরীফ ছিল না পৃথিবীর বুকে সব থেকে জঘন্য জায়গা ছিল ৩৬০টা পাথরের মূর্তি ছিল আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালেন ওয়ামা আরসাল্লাকা ইল্লা রহমাতাল লিল আলামিন করে দয়ার নবী আমার
দুনিয়ার জমিনে এসে বহু কষ্ট করেছেন, তারপরে আমরা আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ পাককে চিনতে পেরেছি, ঠিক না বেটি? চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেটি? আজ সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাওলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি উদযাপন করছেন, মিলাদ থেকে মাওলুদ, নবজাতক শিশুর আগমন, মাওলুদ, মামানা মাওলুদ, ছোট শিশু বাচ্চার জন্ম আমরা বাংলায় বলি, কিন্তু অ্যাকচুয়ালি কথা হলো আমার রসুলের সানে জন্ম কথাটা গুস্তাকি হবে, কেন বারে রবিউল আউয়াল শরীফ মে মেরে নবী কা জন্ম নহি হুয়া, বারি তাবে কি সাথ আজ মুম্বাই মে হম এ জিকির কর রহে হ্যায়, বারে রবিউল আউয়াল মে মেরে নবী 63 সাল কে লিয়ে দুনিয়া মে তশরীফ লায়ে থে, মেরে নবী কা জন্ম তো সবসে পহলে তব না এ জমিন থা, না আসমান থে, না চাঁদ থা, না সিতারে থে, না তো সফিউল্লাহ। মেরে নবী জব হুয়া তব বসর কি তো উজওয়াত নহীন থে, বসর কি সূচনা শুরুয়াত আদম সে হুয়া হ্যায়, মেরে নবী তো আদম সফিউল্লাহ সে হাজারো হাজারো সাল পহলে নবী থে, জোরে বলুন সুবহানাল্লাহ। বড়ি দুঃখ কি বাত হে, আজ দুনিয়া মে বহুত এইসি মুসলমান হে জো সমাজতে হে টুপি ঈমান হে, জো সমাজতে হে দাড়ি ঈমান হে, জো সমাজতে হে নামাজ ঈমান হে, জো সমাজতে হে রোজা ঈমান হে, বড়ি আফসোস এ লোক এ মুসলমান টুপি কো পেহচানা, মগর জিসকে লিয়ে টুপি সুন্নত হুয়া উস নবী কো আবি তক পেহচান নহীন সকা, নামাজ জিসকে খাতির মিলা নামাজ কো পেহচান লিয়া, মগর দু আলম কি বস্তা জিসকো খুদা নে বানায়া ও নূরে মুজাসসম কো আবি তক নহীন সমঝ পায়া, তো পহলে হাম সবকো জাননা জরুরি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বারে মে, কিউকে নামাজ ঈমান নহীন হে, রোজা ঈমান নহীন হে, দাড়ি ঈমান নহীন হে, যাকাত ঈমান নহীন হে, হজ ঈমান নহীন হে, এ জো কুছ হে এ সব ঈমান কে অন্দর হে, ঈমান তো মেরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হে, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কো বসার সমাজ কে মাননা নহীন হে, রসুল কো রসুল সমাজ কে মাননা হোগা, রসুল কো রসুল সমাজ কে সবসে পহলে, নবী কো রসুল সমাজ কে আপনে জান সে ভি জিয়াদা মোহাব্বত কে সাথ মাননে কি নাম ঈমান হে, জোরে বলুন সুবহানাল্লাহ। তো বড়ি আফসোস আজ যে জিকির মাওলুদুন নবী یعنی نبی باری ربیع الاول میں تصدیق لائے تھے ہم سب کو خدا کا راہ دکھلانے کے لیے خدا نے بھیجا میرے دوست آپ جائیے دنیا والوں مجھے بھول گئے اس کے ساتھ میری ناتا جوڑ دیجئے تو میرے نبی کے ساتھ جس کی سمبندھ ہوا ناتا جوڑا ওই তো খুদা কি সাথ তাল্লুক রাখ সকতে হ্যায়, কিউকে রসুল কো তো খুদা নে ভেজা খুদা কি সাথ রিশতা জোড়নে কে লিয়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। জো নবী না মিলা জিসকো উসে খুদা মিল গয়া কিসকে ওসিলা সে, লিহাজা মেরে নবী কো পহলে সমঝনা হোগা, কিউকে সবসে পহলে নবী হ্যায়,
جب نبی دنیا میں آئے مکہ مشرک بدعین کو کہنے لگا کہو لا الہ الا اللہ، اللہ کے سوا کوئی معبود نہیں۔ لا الہ الا اللہ ایک خبر ہے، جو خبر دیتا ہے اسے مخبر کہتے ہیں، محمد رسول اللہ مخبر ہے۔ تو لا الہ الا اللہ ایک خبر ہے، ہم سب کی وشواس خبر میں پہلے ہوگا یا مخبر میں وشواس پہلے کرنا چاہیے؟ آج اگر ہم کہیں جو بمبئی میں فلانا جائے گا ایسا ایسا ہو رہے، یہ جو خبر ہے، مگر ہم جو بول رہے ہیں میں مخبر ہوں، جو میرا خبر ہے خبر میں پہلے وشواس ہوگا؟ ایمان لانا پہلے ضروری ہے یا مخبر جو خبر داتا جو خبر دیتا ہے اس سے پہلے ایمان لانا ہوگا؟ بولیے کس پر پہلے ایمان لانا ہوگا؟ جو مخبر ہے یعنی لا الہ الا اللہ خبر ہے اور محمد رسول اللہ مخبر ہے، پہلے ایمان تو لانا ہوگا محمد صلی اللہ علیہ وسلم پر۔ جرے بولن سبحان اللہ، بے شک محمد سچ ہے، ایمان جب لائیں گے تو تب یقین ہوگا اللہ کے سوا کوئی معبود نہیں۔ تو میرے نبی کو پہلے سمجھنا ضروری ہے۔ تو لہذا ہمیں یہ خانے جائی بھائی چیٹا کرچی بولار کنتو ہمارے ابھیاس بنگلائی بولار کت بچن سی گھڑیے پھریے بنگلا بڑی بولتے তারপর চেষ্টা করছি। তো যাই হোক, আমি যেখানেই যাই সবাইকে প্রথমে একটাই মেসেজ দিই যে রসুলকে চেনো। কেন কবরে তিনটে প্রশ্ন করা হবে, মন রব রুকা তেরা রব কোন হ্যাঁ মালুম হ্যাঁ তুঝে ইয়া জাননা জরুরি হ্যাঁ পহচাননা জরুরি নেই রব কোন হ্যাঁ জাননা জরুরি হ্যাঁ রব কোন হ্যাঁ রব্বি আল্লাহ মা দিনোঁ কা তেরা দিন ক্যা হ্যাঁ ইয়াহ ভি জাননা জরুরি হ্যাঁ পহচাননা জরুরি নেই دین اسلام۔ آخری سوال، میرے نبی کو دکھایا جائے گا، ہمارے نبی کے دکھانو ہوگے، انہی محمد صلی اللہ علیہ وسلم انہ کی چینو ہٹا، اس کے بارے میں آپ کا رائے کیا ہے؟ انہوں بیکتی سمبندے اپنا فیصلہ کی رائے کی تلے بھائیٹال پرشن ہلو نبی محمد صلی اللہ علیہ وسلم کے بارے میں۔ তাহলে আমরা যতক্ষণ না নবী চিনতে পারবো ততক্ষণ আল্লাহ বুঝতে পারবো না। কারো কানা খুলুকুল্লাহ খুলুকুল কুরআন আম্মাদের আয়াতা সিদ্দিকানে জিকির কিয়া পুরা কুরআন আমার নবীর চরিত্র মোবারকটাই হলো কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী যা করেছে কুরআন অনুযায়ী করেছে। তো কুরআন কো সমঝনা হ্যায় تو محمد رسول کو جاننا ضروری ہے۔ جرے بولو سبحان اللہ۔ آمی جکھانے جائے سی نبیر کتھا بولی، آج اپنا دیکھا جیسے چی نبیر کتھا بولو، ساتھ ساتھ بڑا خوشی ہوئی چی جی آج عید میلاد النبی، تب آر ایک کتھا بولو بیشو نبی بولبین نا، کہنا بیشو نبی کتھا نا ہمار نبی کے چھوٹو کرا ہے، ہمار نبی بیشو نائے ہمار نبی دون آلامیر نبی، ঠিক না বেটি? আমার নবী শুধু বিশ্বর নবী না, আমার নবী দোনো আলামের নবী। যেখানে আল্লাহর হুকুমাত আছে ওহেদের হাতে, সেখানে নবী মুহাম্মাদের রিসালাত আছে। জোরে বলুন সুবহান। সেই নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলুদ শরীফ করছেন। বড়ি আফসোস, তো কুছ লোক কেহতে হ্যায় ঈদে মিলাদুন নবী জায়েজ নহীঁ হ্যায়, মগর কোন জায়েজ কোন না জায়েজ সব কি বাত ছোড় দিজিয়ে, কুরআন সুন্নাহ জো কহেগা ওহি মাননা হোগা, কুরআন সুন্নাহ জো কহেগা ওহি মাননা হোগা। আইয়ে কুরআন মে দেখতে হ্যায় ঈদ মিলাদুন নবী করনা জায়েজ হ্যায় ইয়া নহীঁ।
پہلے سمجھنا ہوگا عید کا معنی کیا ہے. عید معنی کی بولو, عید معنی خوشی, میلاد معنی নবজাতক শিশুর আগমন, নবীর শিশু বলা তসরিফ আনা, মওলুদ থেকে মিলাদ, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম. নবী আসাতে আমরা খুশি, বাংলা এটা ঠিক না বেটি? নবী আসাতে খুশি, ঠিক না বেটি? তো আপনারা খুশি না বেজান নবী আসাতে? আসলে দেখেন কারা নবী আসাতে খুশি, নবী আসাতে খুশি কারা? নারে তাকবীর, নারে দিবে, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত আল জামাত, আহলে সুন্নাত আল জামাত, মুদাদির জামানের সিলসিলা, আলহামদুলিল্লাহ. নবী আসাতে খুশি এর আরবিটা কি? ঈদে মাউলুদুন নবী. নবী আসাতে খুশি এর আরবি হল ঈদে মাউলুদুন নবী. এখন একটা সাদা কথা আপনাদের ঘরে বুঝাচ্ছি, একদম পরিষ্কার বাংলাতে বুঝে বলছি সাদা কথা. কারো ঘরে যদি সন্তান হয়, কারো ঘরে যদি সন্তান হয়, ওই সন্তান হওয়াতে খুশি কারা হয় বলুন? কারা খুশি হয়? জিসকে ঘর মে বেটা পেদা হোগা খোশ তো ও লোক হোগে, জিসকে সাথ উস বেটা ঔলাদ কা রিশতা হ্যায়, মা ভি হোগা, বাপ ভি হোগা, ভাই ভি হোগা, দাদা ভি হোগা, দাদি ভি হোগা, জিসকে সাথ তাওয়াল্লুক হ্যায় ওই খোশ হোগা. বারে রবিউল আউয়াল মে মেরে নবী দুনিয়া মে তশরিফ লায়ে হ্যায়, ইস তারিখ ইয়া দুনিয়া মে নবী আনে সে খোশ ও লোক হোতে হ্যায় জিসকে সাথ নবী কে তাওয়াল্লুক হ্যায়. জোরে বলুন সুবহানাল্লাহ. জিসকে ঘর মে বেটা হোনে সে জিসকে সাথ তাওয়াল্লুক নেহি ও খোশ নেহি হোতা, যেই উসি তরহ নবী আনে সে ও লোক খোশ নেহি হোতে জিসকে সাথ নবী কি তাওয়াল্লুক নেহি. হম সব কি সাথ তাওয়াল্লুক হ্যায় ইসলিয়ে হম নবী হম সব জশ্ন ঈদে মিলাদুন নবী বানাতে হ্যায়. জোরে বলুন সুবহানাল্লাহ. ফির ভি হাদিস মে হ্যায়, কুরআন শরীফ মে হ্যায়, সবসে পহলে মেরে নবী কা মাউলুদ মিলাদ মেরে খুদা নে বানায়া. জোরে বলুন সুবহানাল্লাহ. মগর মেরে খুদা জিস মাহফিল মে মেরে নবী কা মাউলুদ শরীফ বানায়ে থে, উস মাহফিল মে কোই আম ইনসান কি ইজাজত নেহি থে, সিরফ নবী আলাইহিম সালাম থে. সেখানে শুধু নবী আলাইহিম সালামরা ছিল. সমস্ত নবীদের রূহ কে লিয়ে আল্লাহ তা রুহানি জগতে আমার রসুলের মিলাদ করছে, প্রথমে নবীদেরকে বলেছে তোমাদের ঘরে হেকমত দেব, তোমাদের কিতাবও দেব, দিবার পরে বলেছে একটা রসুল আসবে আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যখন পাবে তখন তাকে তোমরা মেনে নেবে. এই যে রসুল আসবে আসার আসার, এই আসার আগমন বৃত্তান্ত আলোচনাকেই মওলুদ বলা হয়. জোরে বলুন সুবহানাল্লাহ. এছাড়াও কুরআন পাকে আল্লাহ পাক আরো বলেছেন قل بفضل الله وبرحمتي فبذلك فليفرحوا. قل بركات لم قل. دوستو آپ فرمائیے, خدا نے نبی کو فرمانے کے لیے کہا, آپ فرمائیے بفضل الله, جو سب خدا کی فضل ملا جس کو, وبرحمتي এবং আল্লাহ রহমত যারা পেয়েছে, فبذلك فليفرحوا, তারা যেন আনন্দ প্রকাশ করে, শুক্রিয়া আদায় করে, খুশি যেন বানায়. আল্লাহর রহমত ও ফজল পেয়ে দুনিয়ার মানুষ যেন খুশি ও আনন্দ বানায়. তাহলে আল্লাহর রহমত পেয়ে আনন্দ বানাতে হবে, এ হুকুমটা কার? সকলে বলুন কার? আল্লাহ.
আর সূরা আনবিয়ার মধ্যে আল্লাহ কি বলছেন প্রথমেই বললাম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তাম আলমের জন্য রহমত করে পাঠিয়েছে। আগের আয়াত আল্লাহ বলল রহমত পেয়ে খুশি বানাও, নবীকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে, নবী পেয়ে খুশি বানানো এটা আল্লাহ পাকের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা খুশি বানাচ্ছি আজকে জিকরে মিলাদুন্নবী, যতই ঈদে মিলাদুন্নবী করেছি, এবারে আমরা খুশি কিসে? এখানে নবীর আলোচনা হবে আমরা খুশি হব, যারা নবীকে ভালোবাসে তারা নবীর আলোচনা শোনাতে খুশি, ঠিক না বে? ঠিক গো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ কি নিয়ামত করেছে, দেড় হাজার বছর আগে আমার রাসূলকে আল্লাহ পাঠালেন, কতটা ভালোবাসেন আল্লাহ আমার নবীকে, শুনছেন তো সবাই? আমার নবীকে আল্লাহ কতটা ভালোবাসেন, আম্মা যা জানে না বলে দুনিয়ায় আমার গর্বে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। এই খবরটা যখন আমি আমেরা পেলাম আমি নিজেকে বড় ধন্য মনে করলাম যে আল্লাহ আমাকে পৃথিবীর বুকে সব থেকে সৌভাগ্যবান মা বানিয়েছে, রহমাতাল্লিল আলামিনের আম্মা বানিয়েছে। আমি বড় খুশিতে দিন কাটাতে লাগলাম, এমন সময় দিন আগিয়ে আসছে, দুনিয়ায় আমার সন্তান আসবে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম একদিন জানিয়ে দিলেন, হে আমেনা, তোমার বাচ্চার নাম দুনিয়ার কেউ রাখবে না, তোমার বাচ্চার নাম স্বয়ং আল্লাহ পাক রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখেছি দুনিয়াতে সন্তানের বাপ নাম রাখে, মা নাম রাখে, দাদু নাম রাখে, দাদি নাম রাখে, ফরিশতা শুনে কি বাপ তো হে যে মেরে নবী কা নাম দুনিয়া কে বাপ দাদা নে নহীন রাখা, খোদ মালিক আল্লাহ নে রাখা, রাজ তো কুছ হে, রাজ তো কুছ হে, তাওরাত মে আহমদ রাখা, জব্বুর মে আহমদ রাখা, ইনজিল মে আহমদ রাখা, কুরআন শরীফ মে মুহাম্মাদুর রাসূল রাখা। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজ কিয়া হে মেরে খোদা কো তো মালুম হে, দুনিয়া মে বহু শখস এসা হোগা জো মেরে নবী কি দুশমন হো, ফির ভি সবকো নবী কো পুকারনা তো হোগা, জব নবী কহেঙ্গে, জব নবী কো পুকারেঙ্গে তো নবী কে নাম পর ভূষা দেনা জরুরি হোগা। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখিয়ে আপ সব বলিয়ে আল্লাহ, বহু উঁচা আওয়াজ সে বলিয়ে আল্লাহ, আপ বলিয়ে মোহাম্মদ, বারে গৌর করিয়ে ঠোঁট মে লব্দ গড়ে করিয়ে আল্লাহ, দোনো লব্দে টাচ নেই হো রা হে আল্লাহ, মগর টাচ কে বগৈর মোহাম্মদ বোল কে দেখাইয়ে, টাচ কে বগৈর মোহাম্মদ বোল কে দেখাইয়ে, মোহাম্মদ বললে সে টাচ হোগা ইয়ানি চুম্মা দেনাই হোগা। জোরে বলুন সুবহানাল্লাহ। এহসান তো হম নেই বানা রে মেরে নবী কা, মেরে খুদা নে দোস্ত কা শান বানাইয়া। আহমদ ও ভি দেখিয়ে চুম্মা দেনা হোগা, আম্মা যান আমিনা বলছে দুনিয়ার জমিনে যখন আমার বাচ্চা আজকে আমি ঘরের মধ্যে একা ভাবছিলাম পাশে যদি বুবুদের ঘরে থাকতাম, কেন বাচ্চা হলে নারীদের অন্য মহিলাদের প্রয়োজন হয়, আমি তো একা চিন্তা করছে, এমন সময় দেখলেন যে আম্মা যান আমিনা হুজুরের ঘরটা নূর আলা নূর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা যান আমিনা বলছেন কি সুন্দরী দেখতে মহিলারা এসে হাজির, আমি জিজ্ঞাসা করলাম এ নারী তোমরা কারা, এত সুন্দরী কখনো দেখি না, তেনারা বলেছিলেন আমিনা আমরা দুনিয়ার কোনো নারী নয়,
রহমাতাল লিল আলামিন আসছে, সাফিউল মুসলিমিন আসছে, আল্লাহর দোস্ত আসছে, আল্লাহর দোস্তর আম্মার কোন অসুবিধে যেন না হয়, আল্লাহ আমাদের জান্নাত থেকে পাঠিয়েছে, আমরা হলাম হুর। জোরে বলুন সুবহান। রাসূল আসার আগে জান্নাতের হুর আম্মার খেদমত করতে আসছে। আম্মা যেন আমিনা বলেন, গভীর রাত থেকে আমি ঘুমিয়ে পড়লাম। এই হাদিসটাকে মুহাদ্দিসদের ভাষায় মশহুর হাদিস বলে, খবরে ওয়াহেদের উপর মুতাওয়াতির হাদিসের নিচে মশহুর হাদিস বলে। আম্মা যেন আমিনা বলেন, হঠাৎ করে আমার শরীরে একটা কম্পন হলো, ঝাঁকুনি হলো, আমি চোখ খুলে দেখলাম আমার ঘর থেকে নিয়ে সাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলো, এ নূর, এ জ্যোতি কোথা থেকে আসছে? আমি আমিনা তাকিয়ে দেখলাম আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, তার শরীর থেকে এত নূর, এত জ্যোতি, এত রশ্মি বাহির হচ্ছে, সাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেশক মেরে নবী বসর হে, মগর হম সব কি তরা নেই হ্যাঁ। দু হাত মেরে নবী কা ভি হ্যায়, হম সব কা ভি হ্যায়, মগর মেরে হাত হম সব কা ভি হাত, মেরে নবী কা হাত দু হাত এক জৈসা নেই হ্যায়। হাম বোলে তো বাত বোলে, মুস্তফা বোলে তো হাদিস বোলে, হাম সো যায় তো খাব হ্যায়, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সো যায় তো রব সে সওয়াল জবাব হ্যায়। জুড়ে বল তো শান বড়া আলা হ্যায়, খুদা নে বানায়া, আল্লাহ আমার নবীর ইজ্জত দিয়েছে, কতটা আল্লাহ নবীর ইজ্জত দিয়েছে। বাদ রুকু দে নামাজ হোক,
کیوں نہیں ہوگا؟ سجدہ دینا ہے، رکوع دینا ہے، حدیث پیچھے ہو گیا، نہیں ہوگا کیونکہ میرے نبی نے نہیں دیا، پہلے نبی نے رکوع دیا بعد میں سجدہ دیا، تو پہلے نبی کو سمجھنا ضروری ہے۔ نبی جب سینے تھے، نبی کو جو شخص پہچانا وہ تو صدیق اکبر ہو گیا، نبی کو جو سمجھا وہ فاروق اعظم ہو گیا، نبی کو جو سمجھا تیرے خدا ہاری کرم اللہ ہو گیا۔ جرے بولو سبحان اللہ۔ نبی کو جس نے پہچانا نہیں وہ تو ابو جہل ہو گیا، ابو الحکم سے ابو جہل ہو گیا۔ تو پہلے نبی کو پہچانا، کیوں تو اللہ رسول دیے تھے، کیوں جو دیے تھے، آج کے صحیح نبی سال، نبی رسالت، نبی مولود النبی، نور النبی، شفاعت النبی، حیات النبی، معراج النبی، آلوچنا کرنے والے مانوشر اختلاف ہوئے پر مانوشر کشت ہوئے، کہ اختلاف پر ایک بار کشت ہوئے، ہمارا جنا درکار نہیں، ہمارا خوشی ہوئے، آپ نے خوشی ہوئے تو نہیں، آپ کی میں دیکھا خوشی ہوئے تو نہیں، الحمد للہ، نعرہ دیوے، نعرہ رسالت، دنیا جب سنی حضرات پیر مشائخ آسین رسلے گئے سب کو شردا کری ہمارے استاد ہزار جوان موٹا اللہ بتائیے ابو بکر صدیق القرائشی ہاشمی صاحب کے امام بلانے والے کہ جو سنی حضرات ہاشم بکر کے تو سب کے شردا کرے کہ سب نبی عاشق سب کر کے لوگ کے بارے نبی کے مل پایا سب اس سے ایک ایک جن استاد ہو ایک جن ایک جن شکشک ہو ہمارا استاد ہمارا مرشد قبلا ہمارا امام ہمارا خدا ہمارا ولی رحمت حضرت صلی اللہ علیہ وسلم ابو جعفر صدیق القرشی ہاشمی جنہیں اہل رسول اور حضرت ابو بکر صدیق رحمہ اللہ رضی اللہ عنہ ہمارے ہیں سن القول جا کمی جی کو تھا بولছিলাম اے جماعتیرا او نبی پاکی پیمی گیرا اللہ نبی دنیا جمیری آشیدے نبی آبا دنیا جمیری آشیدے اما نبی آلو چھنا سبا کی مولود النبی بولا خوا اما نبی پاکی سشی بے آلو چھنا کی مولود النبی بولا خوا اے جمکی رب بارت نونی را حضرات آدم سبیر اللہ را تینی اما نبی ملاد بانیے چھے جس نے عید میلاد النبی حضرت آدم نبی بنیے تھے کوتے بنیے تھے حضرت عیسی نبی کے ساتھ گرے نے بنیے تھے حضرت آدم نبی بولچے اے بابا تیرے سی دعا تو اللہ بگے کچھ تو سنو اے دعا دخل تے میں اخری زبان نبی حضرت محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم وسلم আব্বা জান কি জন্য আপনি হচ্ছে একটা নবী আমি একটা নবী আখিরি জামানার নবী ওসিলা দিয়ে কেন দোয়া চাইব কেন ওসিলা দিয়ে দোয়া চাইব আমরাও তো নবী حضرت نبی آدم سبی اللہ بولے چلے اے بابا چلے آدم شنے رکھے داؤ جے رکھے داؤ ہمیں اچھا کوئی نہ وہی اچھا گری تو একটা গন্ধম ফল খাওয়ার জন্য তিনশো তিরা তিন হাজার বছর ধরে আল্লাহ আমাকে দরবারে আমাকে কানতে হয়েছে আখেরি দাবানার নবীর উম্মত উম্মতি গণেরা ইচ্ছা করি ইচ্ছা করি অন্যায় করে ফেলবে ভুল করে দিবে আখেরি জামানার নবী ওসিলা দিয়ে যখন দোয়া চাইবে আল্লাহ বান্দাদের দোয়াকে কবুল করে নেবে
আমার রসুলের মিলাদ আদম নবীও বানাচ্ছে, মাওলুদুন নবী সাল্লাম আদম নবীও করছে। আমরা পড়লে অস্বীকৃতি আছে, আমার আগে চলি ইব্রাহিম খলিলকে বারে মে দেখতে হ্যাঁ কে রায়। কাবা শরীফ জব ইব্রাহিম খলিল নে বনানে লগা আল্লাহ কা ঘর, কাবা শরীফ জব বনানে লগা কাবা শরীফ জিস পত্থর পর চড়কে জিস পত্থর পে চড়কে কাবা কি দিওয়ার বানাতে হ্যাঁ ইব্রাহিম নবী বানাতে থে। কায়না বলতা
نبی پر سلام کا توبہ بھیجتے ہیں تو ہم سب تو سننے والے نبی کو آدم ادب کرتے ہیں اس لیے سارے ہو کے سلام بھیجتے ہیں اے نبی سلام
والعالي ريد لا غير من تجدا ترويا دل کو سمانو کہ خدا کی خدائی نظر আবার টান দিলেন,
আল্লাহ আয়েশা বলছেন সেই কবুর শপথ করে বলছি যার কুদরতি হাতে আয়েশার জান আছে, দুপাটটাকে আল্লাহ রসুলের শরীর মুবারকের ভেতর দিয়ে গিয়ে আমি আয়েশার হাতে চলে এলো। চলে বলে নবী বাসর হে মগর নূরে মুজাসসাম বাসর হে। চলে বলে নূর বলেই সম্ভব হলো সেই রসুলে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিক্রে মাউলুদুন নবী করেছে। আল্লাহ নবী জানিয়ে দিলে আমার মিলাদ রা মানাবেন, আমি রাসূলুল্লাহ জিক্রে মাউলুদুন নবী বানাবে। এ মাসালারা ওই মিলাদুন নবীতে যারা এসে বসবে, ওই মাউলুদুন নবী যারা বানাবে, ওই মাউলুদুন নবীতে যারা সহযোগিতা করবে, ওই মাউলুদুন নবীতে যারা এসে বসবে, ওই মাউলুদুন নবীকে প্রিয়ার করবে, ওই মাউলুদুন নবীতে খুশি হবে। ওয়াজাবাত লাহুম শাফাতি, আমি নবী পাঠিয়ে দিলাম যাহা কইনি হোগা ময়দানে মাশর, মই মুহাম্মদ উস্তা হোগা ওহা মে মুহাম্মদ উসী কা সাফাত করনা ওহা তিন হো জায়েগা। আমার নবী পাকে মিলাদুন নবী যারা বানায় আমার রাসূলুল্লাহর শাফাত ওয়াজিব হয়ে যায়। আজকে সেই নবীর মিলাদুন নবী আমরা করছি এবং আমরা এতগুলো মানুষ কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকে এসে কষ্ট করে বসে আছি, মা বাপ ছেড়ে দিয়ে বন্ধু আত্মীয় পরাপত্তি ছেড়ে দিয়ে এখানে ব্যবসা কারবার করতে এসেছি, পূজারতি করতে এসেছি, ফের ভি হাম সব নবী কো নহীঁ ভোলা, ইয়াহ ভি হাম সব মিল কে জুট মিল জুট কে একতা হোকে মৌলুদুন নবী হাসান বানাতে হ্যায় জিক্রে মুস্তফা করতে হ্যায়। ইনশাআল্লাহ শাফাআত কায়ামত অবধি আমার রাসূল আপনাদের করবেন বলুন আমিন। এটাই তো প্রেম, আমরা যে শাড়ি ঢাকি না কেন আমাদের অন্তরটা তো মদিনার নবাবি শরীফের রাসূলের নবাবি শরীফের চৌকাঠে ডেকে দিয়ে এসেছি। জোরে বলুন সুবহান। যে শাড়ি ঢাকি না কেন আমরা নবীকে কখনো ভুলিনি আর ভুলতে পারবো না ইনশাআল্লাহ। কবর থেকে শুরু করে মৈদানে মাশর তো আমার রসুল কখনো দুনিয়া তো আমাদেরকে ভুলে নেই আর জান্নাত নিয়ে যাওয়া পর্যন্ত কখনো ভুলবে না। জুড়ে বলুন হার বল হার তাই হার নবী উম্মতি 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 জব মেরাজকে রব কা দিদার হো তাব ভি উম্মতি উম্মতি উম্মতি, আজ ভি কবর মুবারক মে উম্মতি উম্মতি উম্মতি, মাশর মে হার নবী নফসি নফসি হার সব নফসি নফসি মগর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে বলুন সুবহান। তা খোদা নে দিকে করেঙ্গে ওয়া সৌফি উতি রব্বুকা ফাতাদা, ইয়া নাজমিরা আল্লাহ বাড়ি ময়দানে মাশর করে দেবে, কাবুতি দি করে দেবে, সুন্দর নবী গো পুরা পাইতাও কি আমি আজির সূরা তুমাই 66 নম্বর 68 আয়াত নম্বর কা জমা কিরা পারা তুমিরা এবার খুল ময়দানে মাশর হবে আমার নবী পাক তো খুলতা দিবে। এখানে একটা কথা বলি শুনেন আহলে রাসূলুল্লাহ কি মর্যাদা দিয়েছে তো শুনেন, সমাজ মে কুছ লোক এসা হ্যায় নবী কো মুহাব্বত করতে হ্যায় আহলে রাসূল কো মুহাব্বত নহীঁ করতে।
ইসলিয়ে কেনা জরুরি হ্যারে রসুল কা মর্তবা খুদা নে বানায়া নামাজ মে খুদা নে শামিল কর দিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ জব নামাজ মে খড়ে হো গয়ে আরে বাবা কি পুরা ফাতিহা মিলা পড়া উসকি সাদিক সুনা মিলায়া রুকু গয়া সুবহান রব্বিল আযীম সুবহান রব্বিল আযীম তিন মর্তবা ফির খড়ে হো গয়ে ফির সিজদা সুবহান রব্বিল আলা তিন মর্তবা ফির বৈঠা ফির সিজদা সুবহান রব্বিল আলা ফির খড়ে হো গয়ে সুরা ফাতিহা আর এক সুরা মিলায়া রুকু গয়া সিজদা গয়া এবার বৈঠক মে বৈঠ গয়ে নামাজ ফারিগ হোগে সালাম কে তব আল্লাহ নে জিকির কিয়া বন্দে তুম চাহতে হো তেরি নামাজ কবুল কর লে বেশক মেরে মৌলা হে রুকু তেরে লিয়ে সূরা ফাতিহা তেরে লিয়ে তাহরিমা তেরে লিয়ে সুবহানাল্লাহ আযীম তেরে লিয়ে সিজদা তেরে লিয়ে সব কুছ খুদা তেরে লিয়ে মেরে নামাজ তো কবুল কর লে খুদা নে ফরমায়া ঠিক হ্যায় কবুল তো কর লেঙ্গে উস নামাজ সে ফারিগ হোনে সে পহলে দো সালাম দে দে জোরে বলুন সুবহানাল্লাহ পহলে সালাম মেরে মুস্তফা মেরে দোস্ত কো দে দে নামাজ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ত্বাইয়্যিবাতু ওয়া সালামু আলাইকা یہاں ایوہ النبی کہنے سے شرم نہیں آتا غزوہ میں کھڑے ہو کہ یا نبی کہنے سے فضل ہوتا یار ایو ایک ہی معنی ہے قبر میں جا کے بولتے ہیں یا اہل القبور کا شرک نہیں ہوتا ہے تمام جہان کی بختک اس خدا نے جس کو بنایا اس نبی کے یا نبی کہنے سے شرک ہو جاتا ہے ہوتا ہے تو دوسرا سلام نبی کے احال پر دے دے جو نے بولے سبحان اللہ حضرت علی کرم اللہ وجہ نے ایک روز نبی کو پوچھا یا رسول اللہ حبیب اللہ میدان محشر میں کیا ہوگا تب نبی نے عرض کیا علی کیا ہوگا یا رسول اللہ حبیب اللہ اپنی تو ذکر کیا ایسا ہوگا ایسا ہوا ایسا ہوگا علی تجھے ڈرنے کا کوئی بات نہیں میں فاطمہ حسن حسین اب تو ایک ساتھ بیٹھ کے جنت کی کھانا کھائیں گے جڑے بولو سبحان ارے تو بیچار ہم سب کے لیے ہوگا اہل رسول کے لیے تو دعوت ہوگا مہمان نوازی ہوگا সেই ময়দানে মা শুরু কি হবে এ যুবকেরা বাড়া আর সমাজের মধ্যে বহু চক্রান্ত চলছে আল্লাহ নবী সাহাবাদের মতো বিবাহ তৈরি করা হচ্ছে মূলত লক্ষ্য হল রসুল্লাহ উম্মাত উম্মাতিনের মধ্যে বিবাহ তৈরি করা কেউ কখনো আবু বাকারের সঙ্গে আলী হুজুরে লাগাচ্ছে কখনো হযরত উমারের সঙ্গে আলী হুজুরে লাগাচ্ছে এই যুবকেরা তারা তরুণেরা এই জায়গাতে একটা মিশাল দিয়ে দিই সুরে ফেরাস আমার আবু বাকার হযরত আলীকে কতটা মহব্বত করতে শোনে একদম পার্সোনাল কথা আর কি বাত দুনিয়া মে আবু বকর সিদ্দিক কে সেবা কিছু কো মালুম ভি না থাকে এ যে হাদিস কহনে যা রহে এক রোজ আয়েশা সিদ্দিকা নে ফরমায়া আব্বু জান জিস মাহফিল মে হযরত সিরে খুদা আলি রহতে জব উস মাহফিল মে আপ তসবীহ লাতে আপকা নজর হর পল আলি কি তরফ তাকতে ইসকে পিছে রাজ ক্যা হ্যায় किसी तरफ दूसरा तरफ मोड़ के नहीं देखते एक तरफ आली की तरफ ही देखते हैं आप बेखार की बात थे अगर इसको दबाया देता छुपाया देता तो दुनिया के किसी आदमी को मालूम नहीं होते सिद्दीक के आसपास में कहा है ऐसा सिद्दीक का
سنیے, میں نبی محمد صلی اللہ علیہ وسلم کی زبان مبارک سے, آپ نے کانوں سنا ہے, نبی نے کہا میرے علی کو خدا نے اتنا مرتبہ دیا جو علی کو دیکھیں گے ہی عبادت ہو جائے گا, جلے بولوں سبحان, علی کی طرف تکنا بھی عبادت ہے, جلے بولوں سبحان اللہ. حضرت علی حضور ابو بکر صدیقیر اوپر محبت کتنا, ہر روز حضرت علی پہلے سلام دیتے تھے حضرت ابو بکر کو, پہلے سلام دیتے تھے کیونکہ چھوٹا ہے بڑا کو پہلے سلام دینا ضروری ہے. ایک روز حضرت علی نے ابو بکر کو دیکھا بھی سلام نہیں دیا, حضرت ابو بکر نے سوچا اس کی کوئی خیال میں ہے تو چلو ہم سلام بھی دیتے ہیں, سلام دے دیا. دوسرا روز بھی دیکھا سلام نہیں دیا, تیسرا روز بھی ایسا ہوا تو تیسرا روز ایک ساتھ نبوی شریف میں جب گئے تو حضرت ابو بکر نے عرض کیا رسول اللہ حبیب اللہ میرے بھائی علی مجھے سلام نہیں تین روز سے نہیں دے رہا ہے, ہاں اس سے پہلے پہلے سلام دیتے تھے, کیا بات ہے یا رسول اللہ؟ نبی نے ذکر کیا علی, کیا معاملہ ہے؟ علی نے ذکر کیا رسول اللہ حبیب اللہ تین دن سے پہلے ایک رات میں خواب میں دیکھا جنت گھوم رہے ہیں, جنت میں ایک کرسی ہے بہت شاندار کرسی ہے, پوچھا فرشتے کرسی کس کا ہے؟ فرشتے نے کہا جو پہلے سلام دے گی اس کے لیے ہے, میں ابو بکر کو محبت کرتے ہوں, میرا بڑا بھائی ہے, میں چاہتا ہوں وہ کرسی کا مالک ابو بکر ہو جائے, اس لیے میں پہلے سلام نہیں دیتے تاکہ ابو بکر پہلے سلام دیتے. حضرت کی ساتھ ایک دوسرے کے ساتھ کتنی محبت کے تعلق تھے, ہم سب نیچے میں آ کے ڈیوائڈ ہو رہے ہیں. مسلمان غری چلی میرا بارا اے خیدان اللہ نبی طور صحابہ دی طور آل سنت الجماعت اے جماعت کے আমার পরে কোন নবী আসবে না, আখিরি নবী আমি, আমার পরে কোন রসুল আসবে না. সাহাবা হযরতে কথা শুনে আল্লাহ নবী জিজ্ঞাসা সাহাবারা বলেছিলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ তাহলে তিনি দাওয়াত করা দেবে, আল্লাহ নবী আবু দাউদ শরীফে দাঁড়িয়ে দিলে ইন্নাল্লাহ رسول عاد الماتي على رأس كل مئات صلاة وإذا تدور عادي رغا افسو صلاة يا بعد میں مدادر آئیں گے وہ دن کی دعوت دیں گے, نبی نہیں آئیں گے آپ دن کا دعوت جو دیں گے وہ مدادر ہوں گے, میرے پرسی مدادر زمان دے حضرت ابو بکر صدی القریش حاسمی اے جو کرا پیرا دن میرا اے بیدئی حج اللہ نبی بولے چلے ہمارا দাবিদারদের মধ্যে তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, বাহাত্তর জাহান্নামী হবে, একটি জান্নাতি হবে. সাহাবারা জিজ্ঞাসা করলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কোন দলে জান্নাত মিয়ে যায়ঙ্গে, নবী বলেছিলেন যে দলে আমি আছি আমার সাহাবা রয়েছে ওই দলটা হলো জান্নাতি দল, যে দলটা কোরআনের মধ্যে হিজবুল্লাহ হাদিসের ভাষাতে আহলে সুন্নতাই জামা আরো জুড়ে বলুন সুবহান আল্লাহ, কিন্তু শুক্রিয়া আদায় করেন যে আমাদেরকে আল্লাহ সুন্নি জামাতের অনুসারী করেছে, দুনিয়ায় বহু দল আছে থাকবে আসবে, কথা বুঝে আসছে, প্রতিটা দলই আলেম আছে থাকবে, আলেম জরুরি নয়, আলেম জরুরি নয়, সমাজদার আলেম জরুরি, শুধু আলেম জরুরি নয় সমাজদার আলেম জরুরি. আমাদের ঘরে আল্লাহ বড় দয়া করেছে, তাই তো আমরা নবীর গুলাম নিজেদের ঘরে মনে করছি, কারণ নবীর গুলাম হওয়াটা বড় কিসমতের ব্যাপার, কারণ নবীর গুলামকে জাহান্নাম পুরাতে পারবে না, সুরাজ ও কিয়ামত দিন ঝলসাতে পারবে না যে গুলামে মাদানি হোক, সুরাজ উসকো কিয়া ঝলসায়েগা খুদ হি ডুবা যায়গা,
আর জাহান্নাম উসকো কিয়া জ্বালায়েগা জো গোলামে মাদানি হোগা। জোরে বলুন সুবহান। সেই হিসাবে আল্লাহ রাসূলের গোলামি করো, কাজ কাম করতে এসেছে, জানি এখন কাজের পরিস্থিতি খুবই খারাপ। আল্লাহ আপনাদের রুচিতে কারবারে বরকত দিক, বর্তমান যে গভর্নমেন্ট আছে আল্লাহ তাকে হিদায়ত করে দিক, বলুন আমিন। সে তো মুসলিম মারার জন্য ফুটে করে লেগেছে, আবার আল্লাহ দিয়ে তাকে মুসলমান করা যায় কত সুন্দর হয়ে যাবে, কে কাকে মারে তখন দেখা যাবে। এজন্য বদদোয়া করতে নেই, দোয়া করতে হয়। আমার রসুল কখনো বদদোয়া করে না, দোয়া করেছে। আমিও দোয়া করি আল্লাহ যেন ওকে হিদায়ত করে দেয় ইমানের কারণে। এমনি তার থেকে মুসলমান মতো হয়ে গেছে, সালোয়ার পাঞ্জাবি পড়লে যা হেভি দেখতে লাগে, তা পুরোটাই যেন হয়ে যায়, বলুন আমিন। আল্লাহ কবুল করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার ঠিক আছে, আপনারা বলছেন যখন আমি বলছি সমস্যা হয়ে গেছে। কালকে পুরো রাত আমার ঘুম হয়নি, তিনটে গল্পটা ছিল আমার কালকে, তিন জায়গা প্রোগ্রাম দিয়ে হার রোজ দু দু জায়গা প্রোগ্রাম করতে হয়, কবি কবি তিন তিন জায়গা হো যাতে হ্যাঁ। দো তো প্রোগ্রাম পুরা সাল মে হ্যাঁ, 2019 সাল তক আমারা দু প্রোগ্রাম হো গিয়া, 20 সাল মে প্রোগ্রাম কি দাওয়াত দেনে আ রহে, মানে তিন সাল কি প্রোগ্রাম নেই কর লে রহে, কিন্তু হম পিএসডি করনে কে লিয়ে দু সাল ছুটি লেঙ্গে, মুজাফরজামান আবুগা কর বাদ ডাক্তারিত করেঙ্গে, পিএসডি করেঙ্গে। তো কাল তিন প্রোগ্রাম কিয়ে থে তো পুরা রাত সো নেই পায়ে, কিন্তু 6 বাজে টিকিট থা 7 বাজে, এই জন্য একটু সমস্যাও হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তারপরও এতগুলো মানুষ যখন আপনারা কাজ কাম ছেড়ে নবীর কথা শোনার জন্য নবীর গুলামের মুখ থেকে এসেছেন যখন, অবশ্যই আমি বলব, অবশ্যই বলব, আমার রসুলের মিলাদের কথা বলব। যে কথা বলছিলাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা বলতে গিয়ে রয়ে গেছিলাম, মনে আছে তো? হযরত ইব্রাহিম নবী কাবা শরীফ তৈরি করছেন, যে পাথরটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবার ঘরে, ওই পাথরটার সিস্টেম এমন ছিল ওই পাথরটা আস্তে আস্তে ওঠে আস্তে আস্তে নামে, কাবা শরীফ তৈরি হয়ে এসছে। এমন সময় ইব্রাহিম নবী হঠাৎ করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসমাইল আলাইকুম আসসালাম তিনি ওই পাথরকে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে, সেই পাথরটা আজও আজও মক্কা শরীফে আছে, ঠিক না বেটি? যেটাকে মাকামে ইব্রাহিম বলে, এখানে যারা হাজি আছেন প্রত্যেকটা হাজিকে জিজ্ঞাসা করে দেখে নিন, আর হাজি কো পুছলি গিয়ে সাত মর্তবা তওয়াফ করলে কি বাদ উস মাকাম ইব্রাহিম কে পাস দো রেকাত নামাজ পড়না হোগা পর নহীঁ হোগা, ওহা তো পত্থর হ্যায়, ওহা পত্থর হ্যায়, ওহা নামাজ পড়নে সে ব্রেক নহীঁ হোগা, মহা আগর ইয়া মুর্শিদ কি কদম মে জব চুমা দেঙ্গে ও বলে ব্রেক হো যায়েগা। ওখানে ইবাদত কি নিয়ত মে খারে হতে হে, দো রেকাত সালাত কি নিয়ত মে খারে হতে হে, মগর ওয়া এক পত্থর ভি হ্যায়, আর ও পত্থর ইব্রাহিম নবী কা পয়দান কা নিশানা হ্যায়, ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন নিশানা। সেই জায়গায় দু রেকাত নামাজ পড়তে হচ্ছে, সেখানে বলছে শেরেক হবে না, পড়তেই হবে। আর এখানে আমরা আমাদের বুজুর্গ, আমাদের উস্তাদ, আমাদের ইমাম, আমাদের আম্মা, আমাদের আব্বাজান তার কদম মুসি করবো সুমা দেবো, বলছে শেরেক হয়ে যাবে, নও বলি জানেন জানে খুব বোঝার চেষ্টা করো। ইন্নামার আমালু বিন্নিয়াত, নিয়তটাই সবচেয়ে বড় জিনিস। মোটেই আমরা পাথরকে শ্রদ্ধা করি না, আমরা শ্রদ্ধা করি আল্লাহকে, কিন্তু এই পাথরটার ইজ্জত আল্লাহ দিয়েছে, ঠিক না বেটি? এই পাথরটার ইজ্জত কেন, এই পাথরটা হাকিকাতে কি? ওই পাথর তো হাকিকাতে ইব্রাহিম নবীর পায়ের ছাপ, কিন্তু হাকিকাতে ওখানে ইব্রাহিম নবীর ব্যাপার না, নবী মোহাম্মদ রসুলের ব্যাপার। কোনটা কোনটা ব্যাপার? কেন ইব্রাহিম নবী তো সারা মক্কায় ঘুরেছে, পুরা মক্কা তো পাথর হি পাথর হ্যায়, দুসরা তো কই পয়দান কা নিশানা নেই হ্যায়, এক হি তো নিশানা হ্যায়, একটাই আছে, এবং আল্লাহ সেটাকে মাহফুজ করে রেখেছে,
نبی محمد صلی اللہ علیہ وسلم کو پتھر نکالنے کا ہے, کعبہ میں 360 پتھروں سے سب کو نکل گیا مگر اس پتھر کو نبی نے محفوظ کر کے رکھا, حجر اسود کو بھی رکھا. اس پتھر کی راز کیا ہے؟ یہ پتھر رہسیہ رکھی ہے. حقیقت میں یہ پتھر ابراہیم نبی کی پیدائش کا نشانہ تو ہے, مگر اس پتھر کی نشانہ تب ہوا جب ابراہیم نبی اس کے پر کھڑے ہو کے مولود النبی بنا رہے تھے, تب خدا نے کہا پتھر تو اس وقت کو اپنے سینے میں نشانہ بنا لے, میں تجھے محفوظ رکھیں گے. جرے بولو سبحان اللہ. کوئی پتھر کو دلیے دلیے ابراہیم نبی আমার রসুলের মিলাদ করেছিল, আমার নবীকে চেয়েছিল, নবীর আগমনে কথা বলেছিল, আমার আল্লাহ এই পাথরটাকে বলেছিল পিতার বুকের মধ্যে একটা চিহ্ন করে দে, পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত লোক আসবে আর দেখবে যে এই পাথরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী মোহাম্মদ রসুলের আহমদের কথা বলেছিল. জোরে বলুন সুবহান. কি বলেছিল ইব্রাহিম নবী? ও রব্বি আল্লাহ শুনেছি একটা নবী আসবে আখিরুল জামান হবে, যিনি রিসালাতের শেষ পয়গম্বর হবে, যিনাকে আপনি সবার আউয়াল তৈরি করেছেন, সবার আখিরিটি পাঠাবে. সবসে পহলে হোকে সবসে আখির মে কেউ আয়া সবার প্রথমে যে সবকে अगर कोई कहे साल ईद होगा, साहब इमाम साहेब दुनिया वालों पूछेंगे साहब देखा है? नहीं, साहब उठा सुना है. दूसरा आदमी फिर कुआन भी आया, साल ईद होगा, दुनिया वाला पूछेंगे साहब देखा है? नहीं, सुना है. जो लोग बोल रहे हैं साहब कल ईद होगा, এই লোকগুলোর কথার কোন মিথ্যা নয়, পুরো একদিন করা যাবে, 100% বলছে, সত্য বলছে. ফির ভি সোনা হ্যায় দেখা নেই, সোনা হ্যায় দেখা নেই. হার কোই আয়া চাঁদ দেখা নেই সোনা, চাঁদ দেখা নেই সোনা. ইসি টাইম ইসি ওয়াক্ত এক আয়া হ্যায় ঈদ হোগা, চাঁদ দেখা সোনা নেই, মাই খোদ দেখা হ্যায় জোরে বলুন সুবহান আল্লাহ. আবার কোই আয়া হ্যায় ঈদ হোগা, দেখা সোনা নেই সোনা. জব সুননে ওয়ালে কি বারি হে তব তুঝে বোলনা চাহিয়ে থা, আপ তো দেখনে ওয়ালা মিল গয়া তো সুননে ওয়ালে কা কোই কিমত নেই হোগা. এই জন্য সমস্ত নবীরা এসে বলেছে আল্লাহ আছে, আল্লাহ আছে, দেখেছেন না শুনেছেন, দেখেছেন না শুনেছি, দেখেছেন না শুনেছি. নবী মোহাম্মদ আরবি করতে লাগছে আল্লাহ আছে, দেখেছেন না শুনেছেন, আরে আমি দেখেছি. জোরে বলুন সুবহানাল্লাহ. এখন যদি কোন নবী আবার এসে বলে আল্লাহ আছে, দেখেছেন না শুনেছেন, না শুনেছি, আর গুরুত্ব থাকবে দেখাওয়ালা যখন সাক্ষী পেয়ে যায়, শুনেওয়ালা সাক্ষীর গুরুত্ব দেখাওয়ালার মতো হয় না. এজন্যই আল্লাহ রাসূলকে লাস্টে বাজিয়ে হযরত ইব্রাহিম নবী যে দোয়া যা করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক শুনেছি একটা নবী আসবে যিনি সব থেকে শেষে আসবে, আল্লাহ আপনি আমাকে ওই নবী দাদা বানান, ওই নবীটাকে আমার খানদানের বাজার, আমার বংশে বাজার, আল্লাহ পাক ওই নবী দাদা আমাকে বানান. ও ইব্রাহিম কেন তুমি নবী দাদা হতে চাইছ? আল্লাহ পাক তুমি বাসী, আল্লাহ সবই জানে, তুমি কত কত না হতো তুমি আমি জানতাম না. এ যুবকিরা তরুণী আব্বারা, এ নবী পাকে দিবানারা, নবী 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 নবী, আমার নবীকে চিনে নাও, আল্লাহ আমার নবীকে কি করেছে, কেন এই নবীকে তুমি চাইছ? হযরত ইব্রাহিম নবী বলেছিলেন কেন কে নাই গায়ে সমস্ত নবীরা হযরত নবী
মুহাম্মদ ইসলামের গুণগান গাইবে, সবাই আমার নবীকে দেখতে যাইবে, আমার নবীর প্রশংসা করতে যাইবে, আমার নবীর আলামতা হবে, আমার নবীর দরজা সবার উপরে হবে, আমার নবীর ইফতার সবার উপরে হবে, আমার নবীকে সবাই দেখতে যাইবে, আমার নবীর গুণগান হতে যাইবে, আমার নবীর চর্চা হতে যাইবে। ও রব্বি আল্লাহ, ওই সময়তে আমি ইব্রাহিম দাঁড়িয়ে গিয়ে বলবো, ওই যে নবী মুহাম্মদ রসুল উনি অনের, উনার আমি দাদা আজান হো। কেমন আমি নবী ইব্রাহিম নবী বলে গৌরব করার থেকে, নিজেকে জাহির করার থেকে আমি নিজেকে বেশি খুশি মনে করব নবী মুহাম্মাদের দাদা বলে বলবো। আমরা কি খুশি নয়? আমার দিন বলবো আমরা হলাম ওই যিনি নবীর তারিফ হচ্ছে, ওই নবীর গোলাম হবে, এতে কি আমরা খুশি হব না? আমাদের আল্লাহ কত ইজ্জত দিয়েছে। আজকে সেই নবীকে মিটিয়ে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত চলছে, দুটো চক্রান্ত করেছে। একটা হলো ইসলামকে সন্ত্রাসের আখ্যা দাও, পশ্চিমা মিডিয়া রেডি হয়ে আছে, যখনই কিছু হবে হেডলাইনে মুসলমান, হেডলাইনে মুসলমান, পশ্চিমা মিডিয়া মুসলমানদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে সেগুলোকে হেডলাইনে দেখিয়ে পৃথিবীর বুকে নবীর ইসলামকে মিটাতে চাইছে। দ্বিতীয় নম্বর হলো মুসলমানদের অন্তরে যে নবীর প্রেম আছে, ওই প্রেমটাকে আস্তে আস্তে কাড়ার জন্যে মুনাফিক কিছু সমাজে ছাড়া হচ্ছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের ইমানকে বাঁচাবার জন্যে আরো বেশি বেশি করে নবীর ওপরে দরুদ সালাম, নবীর আলোচনা, নবীর মাহফিল, নবীর মাওলুদ শরীফে বসা উঠা আলোচনা করা আরো বেশি বেশি করে দরকার। আল্লাহর কোনো ইখতিলাফ নাই, ইখতিলাফ যত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, ঠিক কেন? আমার নবী আসাতে ঈসা নবী, মুসা নবী, সমস্ত নবী দাওয়াত বন্ধ হয়ে যায়, সবাইকে নবী মুহাম্মাদের দিনের উপরে ঈমান আনতে হয়েছে। এজন্য সেই সকল নবীর উম্মাহ দাবিদারদের মধ্যে যারা ধর্মগুরু আছে তাদের বড় আঘাত হয়েছে, তারা আমার নবী উম্মাদের মিটাবার জন্যে বড় ষড়যন্ত্র চালাচ্ছে। তাই কখনো কখনো ছলে বলে কলে কৌশলে আমার নবীকে মরা বানানোর প্ল্যান চলছে, যে নবী তো মর গে, নবী নামে যাকে কে ফায়দা হবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাপ কো শেষ কর রহা হ্যায়, আগর কোই সাপ মার লে সারা সারো কাফির হো গয়া, উসকা নামাজ, উসকা রোজা, উসকা হজ সব বেকার হো গয়া। সেই হিসাবে আমার নবীকে চিনতে হবে। তারিখ পর ইতিহাস দাওয়া দিচ্ছে, যখন এজিপ্ট বলেছিল, এজিপ্ট এজিপ্ট বলেছিল হতভাগা ফাটা কপালে জাহান্নামী, এজিপ্ট বলেছিল যে তিন দিনের জন্য মদিনাকে তোমাদের হালাল করে দিলাম, তার সৈন্যদেরকে বলেছিল তিন দিনের জন্য মদিনাকে হালাল করে দিলাম, কি করে এজিপ্টকে জাহান্নামী বলা তো অস্বীকার নেই কারণ, তাহলে এখন এজিপের নামে সৌদি আরবে মাদ্রাসা হচ্ছে। আবার অনেক লোক আবার সৌদি দলিল দেয়, সৌদি সৌদিতে ওই হয়, সৌদিতে ওই হয়, সৌদিতে ওই হয়, সৌদি আমারে লিয়ে দলিল নহীঁ হয়, আমারে লিয়ে দলিল কুরআন আর নববী সুন্নতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সৌদি কা জো গ্র্যান মুফতি হ্যায়, আমি কুছ দিন পহলে বোলা যে ইসরায়েল কে বারে মে দাওয়া দিয়া ইসরায়েল কে সাথ যুদ্ধ করনে হারাম তা, ইসরায়েল সঙ্গে যুদ্ধ করা নাকি হারাম, করে সৌদি গ্র্যান মুফতি বলছে। অথচ এই সৌদি এই ইসরায়েল সারা পৃথিবীর মুসলমানকে শেষ করতে চাইছে, শুধু মুসলমান নয় সারা পৃথিবীর সমস্ত জাতিকে মিটাতে চাইছে। রাজকে সেই ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা হয়েছে হারাম, সৌদি মুক্তি ভগবান দিচ্ছে, মেনে নেবেন না? এগুলো চক্রান্ত চলছে। আজকে দেখ আমি তো বেঙ্গল অ্যাসোসিয়েশন মোজাম্বিকিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালনায় দর্শা, আপনারা মেহমান বোম্বাইয়ের, বেশি কিছু বলছি না, আমার দেশে হলে আমি খুব ভালো করে বলি। মোক্তায় হার বুঝতে হয় আসতে,
আমার কেউ কিছু করতে পারবে না, কারণ আমার জন্য আমার আল্লাহ রসুল আছে, আপনার উত্তরটা বলেন না, আমার আমার মালিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করে দেবে, আর আমার সৃষ্টি মালিক আমার আল্লাহ সাইয়্যিদুল খালিক তিনি আমায় বাঁচিয়ে দেবেন। আমি আমাদেরকে প্রশ্ন করছি না, এই যে একটা কত সুন্দর মাহফিল হচ্ছে, এটা প্রতি বছর হোক, এটা আপনারা এটা হোক। এতটুকু বললাম, সৌদি আমাদের দলিল নয়, দলিল কোরআন সুন্নাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দুটো ইজমা কিয়াস, এই দুটোর বাইরে ইজমা কিয়াস নয়, এই দুটোর মধ্যেই হল ইজমা কিয়াস। যেমন যদি বলতে পারেন দুধ ছাড়া দলি না, কথা বুঝে আসছে, এটা সিস্টেম তৈরি হয়েছে। এখন আমি যেটা আপনাদের কাছে বলবো, একটা তারিখের কথা বলি, আল্লাহ নবী হায়াতুন নবী এ ব্যাপারে একটা কথা বলি, ও মুম্বাই থাকবেওয়ালা রেহেনিওয়ালা বাঙালি মুসলমান বাঙালি মুসলমান মুমিন মুমিনাত গরিব রাশি রেখে দিই, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ ওই আপনাদেরতে মদিনার জমিনেতে আজও নবী আমার সশরীরে তোমার আমার জন্য হায়াতুন নবী আল্লাহ দরবারে কেঁদে দোয়া চায়, ইয়া রাব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। যখন এদের তার সৈন্যদেরকে বলে দিল, এই যে সৈন্য সামন্তরা আল্লাহ নবীর ভালোবাসার মদিনার নবাবীকে তিন দিন ধরে বন্দী করে রেখেছিল, মদিনার নবাবী শরীফের মধ্যে তিন দিন পিসাব পায়খানা তুম্বা উট ছাগল ভেড়া বেঁধে আল্লাহ নবী মদিনার নবাবী তিন দিন নামাজ কামা আজানকে বন্ধ করে দিয়েছিল। এই ছেড়া যুবকেরা ইতিহাস মেলা ইতিহাস মেলা, এগুলো করেছিল কারা, তারাও কলিমা পণ্যওয়ালা, এগুলো করেছিল কারা, তারাও নামাজ পণ্যওয়ালা, এগুলো করেছিল কারা, তারাও নবীর কলিমা পণ্যওয়ালা। কিন্তু একটা পার্থক্য, তারা শুধু মুসলমান নয়, তারা হলো মুরাফে মুসলমান। বুঝছেন তো নাকি, মানুষ তিন ধরনের, মোমেন মুসলমান যারা নবীর আশিক জান্নাতি, মুনাফিক মুসলমান যারা সব থেকে নিকৃষ্ট জাহান্নামী, আর গায়ের মুসলমান তারাও জাহান্নামী নাকি। তাহলে এরা সব করত কিন্তু এরা মুনাফিক। তিন দিন ধরে মদিনার নবাবি শরীফের নামাজ কামত আদান বন্ধ, তো শুধু তাই নয়, মসজিদে খচ্চর গাধা ইঁট বেদের পিসা পাইখানা করে দিয়েছে আমার নবীর মদিনার নবাবী। অথচ রসুল বুখারী শরীফ মোত্তাফাক আলাইহি হাদিস, বুখারী মুসলিম আছে, হযরতে আনাস থেকে রায়াত, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে রায়াত, আল্লাহ নবী বলেছেন যে সব মদিনা কে বারে মে যে ব্যক্তি মদিনা সম্বন্ধে হামলা করার ছক কষবে, মদিনায় হামলা করার ছক কষবে, হামলা করে নে হামলা করার ছক কষবে যে মদিনার উপর হামলা করবো, আমার নবী বলছে খোদা উসকো জাহান্নাম মে দেখে ইস তরিকে সে পিগলায়েঙ্গে তো সীসা কে, সীসা কি বলে আপনাদেরকে, সীসা সীসা যেমন আগুনে দিলে গলে যায়, ওই রকম যে মদিনায় হামলা ছক করবে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে ওইভাবে করাবে, যদি হামলা ছক করে। আর এদিন হুকুম করেছে যে মদিনাকে তিন দিন হালাল করে দিলাম, যা খুশি করো, তাহলে এদিন জান্নাত যাবে। এখন সবাই মিলে এদিন দোয়া করি, এই সবাই মিলে দোয়া করলে এদিনকে জান্নাত ঢোকাতে পারবো, যে যে দোয়া করবে সে যে জান্নাত দিবে। এই কথা বুঝতাম না বলেন না, তাহলে মুনাফিকের জন্য দোয়া চাইতে নেই, আপনাদের রয়েছে মুনাফিকের জন্য দোয়া চাইতে নেই, বোঝার চেষ্টা করুন। যখন মদিনার নবাবীকে অ্যাটাক করে ফেলে, আল্লাহ রসুল একজন তাবলি উম্মত ছিলেন, তিনি মদিনার নবাবীকে জিকির করছিলেন, জিকির করেন তো আপনার উজকুরুল্লাহ জিকরান কাসিরা,
মুর্শিদকে আল্লাহ দরবারে বসে পাওয়া হবে। আল্লাহ এই বায়াতটা যদি আমার নিচে বসতে টুকরে আছে এই কাজকে পরিষ্কার করার জন্য জিকির করেন তো। তো এই সময় উনি নিজের জানকে বাঁচাবার জন্য আল্লাহ নবীর মদিনা নবাবীর মধ্যে এক জায়গায় গোপন হয়ে যায়। উনি কি করে তিন দিন পরে তুরস্ক আরো তুরস্ক বিশ্বের মুসলমানদের হয়ে সুন্নি উলামা তারা সুন্নি মুসলমান তারা আজও চিল্লাচ্ছে, এরদোগান আজও চিল্লাচ্ছে আল্লাহ তার হায়াত দারাজ করে বলল আমিন। তো সেই পিরিয়ডে তুরস্কর মুসলমানেরা সুন্নিরা নবীর প্রেমিকরা এই বাহিনীকে ফাটিয়ে দিয়ে মদিনা নবাবীর ইজ্জত আপনি হিফাজত যখন করে তখন ওই সময় ওই তাবি উম্মাদটা বলেছিলেন আমি অবাক হয়ে গেলাম তিন দিন মদিনা নবাবীর আজান ইকামত নামাজ বন্ধ ছিল ঠিকই, কিন্তু প্রতিটা নামাজের টাইমে টাইমে অক্তে অক্তে আল্লাহ নবীর কবর মুবারক থেকে আজান ইকামত নামাজের আওয়াজ আসত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন মিরাজে গিয়েছিলেন বুখারীর হাদিস নবী নিজে দেখেছিলেন হযরতে মূসা কালিমুল্লাহ কবর মুবারকে নামাজ পড়ছে, মূসা নবী হতো না আমার নবী যদি না হতে মূসা নবী তো নবুয়াত মিলা মুহাম্মদ নবীকে নবুয়াতকে আসতে নবী মূসা নবী কবরে নামাজ পড়তে পারে আমার নবী বিশ্বাস কবর মুবারকে জিন্দাজ হয়ে গেলে বলুন সুবহানাল্লাহ। জো মুহাম্মদ কি ঝুলি মেনে ও তো খুদা কি দরবার মে নিয়ামত হি নেই, সব কুছ তো খুদা নে মুহাম্মদ কি ঝুলি মে দে দিয়া মুহাম্মদ সে দুনিয়া ওয়ালো কো মিলতা হ্যায়। কবরে যদি নবী হযরত মূসা কালিমুল্লাহ নামাজ পড়তে পারে আবার নবী কি পড়তে পারে না? ছেলেরা বাপিরা বারা নাজওয়ানেরা আরেকটা কথা বলি শুনে, যিনি দুনিয়া খেলা বা ধ্বংস করে দেবে এ যুবকেরা আল্লাহ পাক হযরত জিব্রাইলকে দুনিয়া জমিনে পাঠাবে, ও হযরত জিব্রাইল দুনিয়া জমিনে যান আমার হাবিবকে নিয়ে শোন, আজকে দিনে তুমি আল্লাহ পাক আমার হাবিবের নূরের মাথাতে শফাতে তাজ পরাবো। তবে একটা কথা এখানে মনে রাখবেন, নবীকে আল্লাহ শফাতের কিন্তু পাওয়ার দিয়ে দিয়েছেন, শফাআত কি এজেন নবী কো মিল চুকা হ্যায়। চেষ্টা করছি বললে কিন্তু কোশিশ করেন ফির ভি বাংলা বললে কি আরো ভাই বাংলা হয় نبی کو صفحات نبی کے صفحات کی یہ دن مل چکا ہے کیونکہ ایک حدیث ہے ایک روز میرے نبی صحابہ سے گم ہو گئے تو دوسرا دن جب صحابہ حضور تو نبی ملا تو صحابہ حضور نے ذکر کیا رسول اللہ حبیب اللہ آپ کان کہاں گئے یا رسول اللہ حبیب اللہ ہم لوگ تو بہت پریشان ہو گئے تھے نہ جانے کیا ہو گیا میرے نبی کو تو میرے نبی نے ذکر کیا میرے سامنے سنیے میرے خدا کے ساتھ میری بڑی سیکرٹ گفتگو ہو رہے تھے جرے بولوں سبحان اللہ صحابہ حضرت نے عرض کیا یا رسول اللہ حبیب اللہ کیا گفتگو ہے تب میرے نبی نے ذکر کیا خدا نے فرمایا میرے دوست کہیے آپ امت میں سے کتنی امت کو میں جنت دوں আপনার উম্মতের মধ্যে আপনার উম্মতের মধ্যে থেকে কতজনকে জান্নাত দেব? হম সব বান্দে হ্যায় আল্লাহ কে, মেরে নবী ভি আল্লাহ কে বান্দে হ্যায়,
ایک بندے کی جنت جہنم جانے کی فیصلے دوسرے بندے کے ساتھ خدا کیوں مشورہ کر رہے ہیں؟ اس یہی پر پتا چلتے ہیں ہم سب بھی بندے ہیں، میرے نبی بندے ہیں، مگر دو بندے خدا کی پاس ایک جیسی نہیں ہے جو سبحان اللہ۔ اسی لیے تو خدا ہم سب کے ساتھ گفتگو نہیں کرتے، میرے نبی کے ساتھ کرتے ہیں۔ تب میرے نبی نے کہا اے میرے مولا، اے میرے اللہ، آپ کا تو بندہ ہے، جس کو چاہیے جنت عطا فرما دے، جس کو دیں گے وہی خوش ہو جائیں گے۔ پھر بھی میرے خدا نے کہا میرے دوست تو فرما کتنے کو جنت دے۔ میں ایک ہی سوال کا جواب دیا، اللہ آپ کا تو بندہ ہے، آپ کو جتنا چاہیے۔ پھر بھی میرے خدا نے کہا میرے دوست تو فرما کتنے کو جنت دے۔ میرے نبی نے پچھلی بار ایک ہی سوال کا جواب دیا، مولا یہ سب تو تیرا ہے، جو تیرا مرضی ہے، جس کو چاہیے تو جنت دے، جس کو دے گا وہی تم سے خوش ہوگا۔ تب میرے خدا نے کہا میرے حبیب، میں تجھ پر خوش ہو گئے، میں تجھ کو دو چیز دینا چاہتے ہیں، اس دونوں کے دو چیز تو ہم بولیں گے، اس دونوں کے بارے میں تجھے ایک کو لینا ہوگا، یا تو صفحات لیں گے یا تو پیکج لیں گے، کوٹا۔ آدھا امت تین بھاگ، دو امت چلنا چاہیں گے یا آدھا امت چلنا چاہیں گے، یا 100 کروڑ امت چلنا چاہیں گے، 1000 کروڑ امت جنت جائیں گے، ایک پیکج ہوتا ہے اور دوسرا ہے سفار۔ اس کو بول کیا لینا ہے صحابہ حضور کو سن رہے، میرے نبی نے کہا اے میرے اللہ مجھے سفات چاہیے۔ جنہیں بولے سبحان، صحابہ حضرت نے ذکر کیا رسول اللہ آپ نے کوٹا کیوں نہیں لیا، اگر آپ آدھا لے لیتے تو ہم لوگ کو ضرور مل جاتے۔ تب میرے نبی نے کیا کہا، دیکھو کتنا محبت کرتے ہیں۔ میرے نبی نے کب کہا ہے میرے صحابی سنیے، جب روزے محشر کے دن کوٹا لیں گے، 100 کروڑ لیں گے، 200 کروڑ لیں گے، وہ کوٹا جب ختم ہو جائے گا، اسی وقت اگر میری ایک امت آ کے کہا میرے نبی میرے لیے سفارش کرنا، میرے لیے گفتگو اور خدا کی پر درخواست کرنا، تو میرا کوٹا جب ختم ہو جائے گا ایک کے لیے بھی نہیں کر سکیں گے، مگر جو سفارش لیا اس کا کوٹا کبھی ختم نہیں ہوگا۔ جب تک میں سفارش کرتے رہیں گے تب تک میرے خدا میرے امت امتی کو جنت دیتے ہی رہیں گے۔ جنہیں بولوں سبحان اللہ، ارو جنہیں بولوں سبحان اللہ۔ قرآن مجید میں خدا نے ایک آیت ذکر کیا، اور سوف یوتی کا رب کا فطر تھا۔ اس آیت کی تفسیر دیکھیے، تفسیر جلالین شریف میں خدا قیامت کے دن اپنی قدرتی طاقت سے دو سنہاسن بنائیں گے، ایک میں خدا اپنی قدرتی بیٹھنا، کہ خدا کا بیٹھنا تو قدرتی بیٹھنا بیٹھیں گے، دوسرا میرے رسول کو کہیں گے آپ بیٹھیے، میرے نبی کہیں گے اے میرے مولا آج میں بہت پریشان ہے، میں بہت پریشان ٹینشن میں ہے، میرے امت کا کیا حال ہوگا؟ تب میرے خدا نے کہیں گے اے میرے دوست آج تجھے معلوم نہیں ہے، میں نے وعدہ کیا بولا سوف یوتی کا رب کا فتح دا، آج وہ وعدہ ہم پورا کریں گے، اسی لیے تجھے بیٹھنے کے لیے کہا، میرے دوست تو ادھر بیٹھ جا، اور اشارہ کرنے لگا تیرے امت کو جانے کے لیے، بول جنت میں آگے سے جائیں گے، میں تجھے دیکھنے رہیں گے، جب تک نہ تو خوش ہوں گے تب تک تیرے امت کو میں جنت بھیجیں گے۔ جرے بولوں سبحان اللہ، آرو جرے بولوں سبحان اللہ۔ سی نبی رما تمرا، نبی کے محبت پر درود شریف، اللہم اللهم صل على اللہ
ঠিক হয়েছে, ঠিক হয়ে গেছে মাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই এ ভি নবী কা সন্নত হ্যায় দেশ কো মোহাব্বত করনা, বতন কো মোহাব্বত করনা, বতন কি রুস কো মাননা, এ শরিয়ত কা হুকুম হ্যায়। কিউকি হাম লোগো কা জো মুলক হ্যায় হিন্দুস্তান ইন্ডিয়া ভারত, ইসকা জো সংবিধান হ্যায় আইন হ্যায় ও কিসি মজহাব কি বিরুদ্ধ নহি হ্যায়। মগর কোই নেতা লোক বিরুদ্ধ করতে হ্যায় ও আপনা মর্জি হ্যায়, আপনা মামলা হ্যায়। ইসিলিয়ে হাম সবকো মুলক কো মোহাব্বত করনা হোগা, কিউকি মেরে নবী খুদ আপনা মুলক কে লিয়ে আঁসু বহায়া। জব মেরে নবী মক্কা সে লেকে হিজরত ইয়াসরিব মে যা রহে থে, তো মেরে নবী বার বার হার বার মক্কা কি তরফ মুহ ঘুমা কে আঁসু বহ রহে থে, মেরে মক্কা তুঝে ছোড় কে মুঝে জানা পড়া। ইসিলিয়ে দেশ কো বতন কো সচ্চা মোহাব্বত করনে ওয়ালা তো নবী কা গুলামি হো সকতা হ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, নবীর গুলাম রাই পারে? আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের দেশকে ভালোবাসার মহব্বত করা দেখিয়েছে। তো যাক ভাই, আমি আর আলোচনা বাড়াচ্ছি না, কেন এই অবস্থা আলোচনা করা আর দোয়া করার ব্যাপার আছে। তাবারুক এত মানুষের জন্য তাবারুক করেছেন নাকি? তাবারুক আছে, আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। তো ভাইরা আমার, এই যে মাহফিলটা হচ্ছে জশনে ঈদ মিলাদুন নবী, এতে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেকে নিজের নিজের পকেটে হাত দেন, কথা বুঝলেন না? কুছ চন্দা দেনা হোগা, জেব মে হাত ডালিয়ে জিসকা জো মর্জি হ্যায়। হ্যাঁ, থোড়া পয়সা নিকালনা হোগা, আপনা আপনা পকেট মে হাত ডালিয়ে জেব মে, দুসরা কি বাত নেই। হজরত কে রে তো বগা বোল দিজে, নাই তো মোবাইল নিকাল লেঙ্গে। ঠিক হ্যায়, আপনা আপনা জেব মে হাত ডালিয়ে জিসকা জো মর্জি হ্যায়। মেরে নবী কে জশ্ন ঈদ মিলাদুন নবী মে ফায়দা ক্যা হ্যায়? নিয়ামতুল কুবরা আলাল আনাম, ওকাল আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা রফিকি ফিল জান্নাত। হযরত আবু বকর সিদ্দিক রাসূল কি জো পহলে সাহাবী হ্যায়, হযরত আবু বকর সিদ্দিক নে জিকর কিয়া, জো মাউলুদুন নবী মে এক দিরহাম দেঙ্গে, ও জান্নাত মে মে আবু বকর কি রফিক দোস্ত হোঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ, নবী কে মাউলুদ শরীফ মে দেনা আবু বকর কি জান্নাত কি দোস্ত বন জানা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইস বিশ্বাস পর, একিন পর, বিশ্বাস পর আপ লোগ আপনা আপনা জেব মে হাত ডালিয়ে জিসকা জো মর্জি হ্যায় নিকালিয়ে, ও জো ইন্তজামি হ্যায় রুমাল ঘুমায়েঙ্গে, আপ লোগ চাদর লিজে লেকে যাইয়ে, চাদর লেকে যাইয়ে। কারা আছে? না না, আবার কিছু জন লেকে বলতে হাম যা সে আয়ে হ্যায় বঙ্গাল সে, বঙ্গাল মে তারিখ গওয়া দে রহে হ্যায়, বঙ্গাল মে কোই নবী নহি আয়া। আর জলসা কা চন্দা হো গিয়া, চাদর ঘুমায়া, আবি জো এটা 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 আবি জো সুন্নি মসজিদ খুদা কা ঘর হ্যায়, ইস মসজিদ কে লিয়ে জিসকা জো মর্জি হ্যায় কুছ কুছ থোড়া থোড়া দে দিজিয়ে। মসজিদ কে লিয়ে সুন্নি মসজিদ হ্যায়, মসজিদ কে লিয়ে দিজিয়ে, জো দুনিয়া মে খুদা কা ঘর বনায়েঙ্গে, রসুল নে কাহা খুদা উসকে লিয়ে জন্নত মে ঘর বনা কে রাখেঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। জো হাম কহনে যা রহে থে, হ্যাঁ চাদর লিখ, জো হাম বললে যা রহে থে, বঙ্গাল কি তারিখ মে কোই নবী রসুল পয়গম্বর নহি আয়ে থে,
تو بنگال میں اسلام پھیلایا کس کے وسیلے سے؟ بنگال میں جو مسجد ہے، مدرسہ ہے، ٹوپی ہے، داڑھی ہے، قرآن ہے، رسول کی محبت ہے، ذکر مصطفیٰ ہوتا ہے، ذکر اولیاء ہوتا ہے، ذکر حسین ہوتا ہے، یہ کس کے وسیلے سے ہوا؟ آپ سب کو جاننا ضروری ہے. 100 سال آگے یا بعد میں نبی نے کہا نبی اور نہیں آئیں گے، آپ آئیں گے مزدد. بنگال میں جو اسلام پھیلایا وہ مزدد زمان ابو بکر صدیق القریش الحاسمی کے وسیلے سے بنایا پھیلایا. جرے بولن سبحان اللہ. بنگال میں لوگ مسلمان کی لوگ آدمی لوگ دھوتی پہنتے تھے، مہیلا لوگ سیدور بھی دیتے تھے، گھر میں تھوڑا مورتی بھی رکھتے تھے. تب بنگال میں اہل رسول قرائش خاندان میں حاجی مصطفیٰ مدانی، جس کے نام سے ایک ڈسٹرکٹ بھی ہے مدانی پور، اس کی خاندان میں انہیں بھوشیہ وانی کر کے گئے تھے جو میرے ایک خاندان میں لڑکا ہوں گے 7 پیڑھی کے بعد جو مزدد ہوں گے. جرے بولن سبحان اللہ. جس کا نام ابو بکر ہوں گے. جرے بولن سبحان اللہ. یہاں جو مجدد الفستانی ہے، مجدد الفستانی کا لڑکا حضرت معصوم ربانی، اس کے ہاتھ میں حضرت حاجی مصطفیٰ مدانی نے بیعت مرید ہوا تھا. جو بولو سبحان اللہ. تو جو کہنے جا رہے ہیں بنگال میں اسلام پھیلایا حضرت ابو بکر صدیق القریش الحاسمی رحمہ اللہ حضور کے وسیلے سے. نام کے پہلے ہم لوگ جو محمد لکھتے ہیں، آج سے 2.5 سال پہلے بنگلہ میں سب نام کی آگ محمد نہیں لکھتے، سری لکھتے تھے. تو میرے ابو بکر، میرے دادا کی بابا ابو، کہنے لگا محمد لکھنا چاہیے، سری نہیں محمد. آج بھی کوئی بنگالی آر ایس سی ایس ریکارڈ اٹھا کے دیکھیں گے تو نام کے آگے میں سری ملیں گے. میرے ابو بکر نے سکھایا محمد لکھو. جرے بولو سبحان اللہ. ایسی تقریر کرنا، مسجد بنانا. میرے جو گاؤں ہے فرفرا شریف، یعنی اس جگہ کا نام پہلے تھا بلیا بسنتی پور، وہاں ایک ظالم بادشاہ تھے جو اپنے پوجا پر بہت ظلم اتیاچار کرتے تھے. میری دادا، میری 20 سال مطلب پیچھے والا دادا جو ہے، جو بس سالوں کی کھلجی جو دلی میں حکومت چلاتے تھے، اس کی ٹائم میں حضرت حاجی مصطفیٰ مدانی القریش الحاسمی تب وہاں بلیا بسنتی پھر آئے تھے. وہاں ایک جد ہوا تھا، جہاد ہوا تھا، اس کے سلسلے سے اللہ مسلمان کو فتح دیے تو ظالم بادشاہ ہٹ گئے. تب ان لوگوں نے کہا فر فرا، فرسی لفظ ہے یعنی خوشی خوشی، اس سے ہو گیا فرفرا، بعد میں ہوا شریف، یعنی جہاں پوتر روح ہے سعید بھی ہے، زبان مجدد بھی ہے، اس لیے فرفرا شریف. فرفرا شریف میرے گاؤں ہے، اس میں وہاں ایک مسجد ہے جہاں 960 سال سے جمعہ کا نماز چلا ہوا آ رہا ہے. جرے بولن سبحان اللہ. ہم اس جگہ کا لڑکا ہے. یہاں دلی میں بہت، بمبئی میں بہت اولیاء اولیاء ہے اب جو ہے گئے تھے حاجی علی حضرات کی دربار میں، اور بہت اولیاء یہاں ہے، بریلی میں ہے، یو پی میں ہے، دلی میں ہے، ہر جگہ اسلام کی آمان چین پھیلایا پیر مشائخ حضرت نے. اس کو یقین کرن، اس کو ناک مننے کا کوئی جگہ نہیں ہے. ہر جگہ اسلام پھیلایا پیر مشائخ نے. ابھی ہندوستان کی بات دیکھیے، خواجہ غریب نواز نے اسلام لایا ہے. اس سے پہلے آئے تھے حضرت، اتہاس تاریخ نے گواہ دے رہے حضرت عمر فاروق کے عمل میں آئے تھے، مگر وہ بلپت ہو گیا تھا. دوسری بار جو اسلام پھیلایا ہند کا غریب نواز معین الدین چشتی اجمیری سنجالی حضور کے بار اسیلے سے اسلام پھیلایا. جرے بولن سبحان اللہ. تو بہت اتہاس ہے فرفرا شریف کا. آج بھی سعودی میں ایک چیٹھی کیے تھے میرے دادا کے ابو زب زمان، سعودی میں ایک چٹھی کیے تھے، وہ چٹھی آج بھی ہمارے لائبریری میں ہے.
سعودی حکومت کو چیٹھی کیے تھے جا وہ کیا کہتے ہیں ان کو نہ کیا کہتے ہیں اس کو کو جائز کر دیے تھے تو میرے دادا جی نے چیٹھی کیا تھا اس کو وہاں بند کرنے کے لیے. وہ چیٹھی بھی آج بھی ہمارے پورپرا شریف حزب اللہ جو لائبریری ہے اس لائبریری میں ابھی ہے. جو بستا نے چیٹھی کیا تھا وہ بستا کی بھی چیٹھی آج بھی ہے. تیزی پورپرا بہت پراچین جگ سے چلے آئے ہیں, بہت دن سے وہاں اسلام کا چرچا ہے. تو آپ لوگ بھی یہاں کا جو رہنے والا ہے بمبئی کا, ہم لوگ تو نبی کو نور مانتے ہیں, شفاعت النبی مانتے ہیں, حیات النبی مانتے ہیں, نبی کی مولود النبی کرتے ہیں. یا نبی سلام علیکا کھارے ہو کے نبی کو سلام بھی دیتے ہیں. ہم لوگ تو کرتے ہیں فتح شریف کرتے ہیں, اب فتح شریف ہوگا فتح شریف بھی کرتے ہیں. اور جب میت ہو جاتے ہم میت کی جنازے کی بات دادا چھوڑ کے دعا بھی مانگتے ہیں,